আমারে বাগান ক্লিন আর উইন্টারে হলো স্নো ক্লিন। আমাদের এখানে আজকে 2 থেকে 3 ইঞ্চি স্নো পড়ার কথা, পড়ছেও 2-3 ইঞ্চি, কিন্তু গলে গেছে। কি অবস্থা! হ্যাঁ, আমার পায়ের ভিতরে পানি ঢুকতেছে আমার। ক্লিনিং এই যে দোলনাটা একেবারে আইস হয়ে গেছে। একটু বাগানটা দেখে আসি। হায় হায়, আমার বাগান একেবারেই কোনো ক্লিন করা হয় নাই, কিছুই করা হয় নাই। এই যে করলা গাছগুলা যেরকম ছিল ওরকমই, আমরা ক্লিন করার সময় টময় পাই নাই, ওরকমই আছে। ওই যে মিষ্টি কুমড়া আইস হয়ে গেছে উপরে। এখান থেকে পানি আসে থেকে উপর থেকে। এই যে বাগান, বাগানে এবার আর ক্লিন করার দরকার নাই, একেবারে ডাইরেক্ট ক্লিন করব। আর ওই যে মিষ্টি কুমড়াগুলা কোনো নষ্টই হয় নাই, কিছুই হয় নাই। বাহ, সুন্দর লাগতেছে তো বাগানের ভিতরে, সেই কিছু কিছু মরিচও দেখা যাইতেছে, লাল লাল মরিচ। আয় হায়, আমার সব টুল টুল যা আছে সব বাতাসে সব এলোমেলো করে ফেলছে। এই যে মরিচ বাগান, তারপরে আবার ক্ষীরা বাগান। এখনো লাল মরিচ আছে, এখনো পিক করা যাবে, তোলা যাবে। এই যে শুকায় গেছে, শুকনা মরিচ। তো সামারে তো সবসময় বাগান দেখি, একটু উইন্টারও দেখতে আসলাম, কেমন লাগে। এই বৃষ্টিও আসতেছে এখন। এই যে বেগুন, টমেটো এখনো আছে। এই যে টমেটো, এত টমেটো কে খায়? অনেক টমেটো গাছই রয়ে গেছে। টমেটো কাঁচা পাকা, এখনো কাঁচা, পাকবে কবে তাহলে? আবার সামার চলে আসতেছে। এই যে এই গাছে অনেক টমেটো আছে, এই গাছ। এই যে, আর এই যে সিম বাগান। এই যে এখানে সিম দেখা যাইতেছে, যে এই যে এই যে সিম, এটার ভিতরে কিন্তু ভালো বিচি আছে। আমি আর বিচিটা খুললাম না। তো কি হয়, দেখা যায় যে উইন্টারে এরকম বিচিগুলা গাছের মধ্যে যেগুলো যেগুলো রয়ে যায়, সেগুলা সামারে যখন ক্লিন করি তখন ওইখান থেকে আবার গাছ হয়ে যায়। যে এগুলা যেগুলো যেগুলো রয়ে গেছে, ওগুলা যখন ক্লিন করব, ওগুলা এখানে নিচে ফেলে দিব। এগুলো সিমের বিচিগুলা, ওইগুলা ওখান থেকে আবার গাছ হয়ে যায়, এমনিতেই হয়ে যায়, বিচি পরে এমনিতেই হয়ে যায়। প্রচুর সিম আছে, আমি দেখতেছি ভিতরে ভিতরে আছে, ওই যে ওইদিকে ওদিকে আছে। এই সেই কলা গাছ, ওয়াও! তো কলা গাছ এখানে আমার 4টা হয়েছিল, 4টা
4টা কলা গাছ হয়েছে এখানে, ছোট ছোট 2টা ওই দিক দিয়ে আর এই বড় 2টা। তো কলা গাছগুলো এরকমই আছে, আমি এরকমই রেখে দিতে চাই, মানে এক্সপেরিমেন্ট করতে চাই যে এরকম রেখে দিলে কীরকম থাকে। আবার যদি এটাকে কেটে কুটে অনেক যত্ন করি, মালচ দেই, এই সেই করে রাখি, তখন দেখা যাবে যে এভরি ইয়ারে আমাকে ওইটাই করতে হবে। আর এমনিতে রেখে দিছি, এটা কেটে ফেলবো সামারের আগে আগে, যখনই স্প্রিং আসে তখন কেটে ফেলবো। কেটে মানে শুধু এই গোড়াটা থাকবে, নিচের অংশটা, তো ওইখান থেকে আবার ইনশাল্লাহ বের হবে হোপফুলি আর কি। তো আমাকে অনেক আপুরা ভাইয়ারা জিজ্ঞেস করছেন যে কলা গাছটা কি করে আবার আসবে। তো আমি নিজেই জানি না কি করে আসবে, কারণ আমি নিজেই ফার্স্ট টাইম লাগাইছি। আর এটা হলো কোল্ড হার্ডি কলা গাছ, তো ঠান্ডায় কিছুই হয় না, ওরা মারা যায় না। কোল্ড হার্ডি মানে ঠান্ডাতে ওরা বেঁচে থাকে। এখানেও মরিচ আছে, এই যে গাছের মধ্যে লাল লাল মরিচ। তারপরে কিছু কিছু গাছ দেখতেছি এখনো মারাই যায় না, যে এই ফুল গাছগুলা, এই যে পেটনিয়া ফুল গাছ, এগুলো মারা যায় নাই। সো আমি যেভাবে ছিল ওইভাবেই রেখে দিছি। যে এখানে এক ডালা আইস হয়ে আছে। ও শাবল পড়ছে নিজে আবার ঠাস করে পড়ে যায় না। রাস্তার ওইদিকে তো ক্লিন করতে হবে, রাস্তার ওইদিকে একটা ইয়ে করি, বাটি নিয়ে আসছি। এখন মেল্ট হয়ে যাবে। দেখি, এই শোনো, তোমার জন্য বাবা পিঠা বানাইছি। সত্যি সত্যি স্নো পিঠা? শোনো পিঠা না, বাবা পিঠা, সত্যি সত্যি। হ্যাঁ ইয়ামি। দেখি মুখটা বাই করো, দেখি, ইয়ামি। একটু খাইয়ে দেখো তো। না সত্যি সত্যি বাবা পিঠা। ও এখানে শেপটা তো ভালোই আছে, বাবা পিঠার শেপ। একটু খাই। উফ, আমার হাতটা একেবারে জমে গেছে। আমাদের নেইবারে একটু ঘুরে আসি, দেখি কি অবস্থা এখান দিয়ে। আশেপাশে সবাই দেখি স্নো ক্লিন করতেছে। গত বছর তার আগের বছর কোনো স্নোই ছিল না। একটু ঘুরে আসি নেইবারদের আশেপাশে, কে কিরকম ক্লিন করলো একটু দেখে আসি। এই যে এদিকে সব বাঙালিদের বাড়ি, তারপরে এইটাও বাঙালির বাড়ি, এখানে সব বাঙালি। কিছুদিন আগে আবার এই যে এই বাড়িটা, এটা ছেলে আসছিল,
এখন এটা বিক্রি হয়ে গেছে। এটা কোনো বাঙালি, নিশ্চয়ই বাঙালি কিনছে। তারপরে এটাও বাঙালির বাড়ি, বাঙালি ভাইয়ের। মানে এখানে এই ব্লকে 15-16টা বাঙালি ফ্যামিলি আছে এই ব্লকে। হাই, Hi, babe. how you doing? I don't see you. Yeah, how you gonna see me? It's snowing. I know. It's cold. I didn't see you. Since Hi. before the Christmas. How is cleaning going on? Huh? How is cleaning going on? The cleaner I now come out to start it. এই তো সবাই একেবারে সুন্দর। আমার নেইবাররা স্নো ক্লিন করতেছে। পাড়া ঘুরে আসলাম। কি ডান ডান? দ্যাটস ওকে। ওইদিকে যায় নেইবারদের সাথে একটু ইয়ে করে আসলাম। এই জায়গাটা ক্লিন করে দাও। ওয়াটার মেল্ট হবে। হ্যাঁ, তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে এখন। ওকে, আম ডান। ওকে যাও। দেখি তো আমার ফ্রিজে কি আছে নেওয়ার। সেই যে শাকসবজি সব ফ্রোজেন করে রাখছি, নেওয়াই তো হয় না ফ্রিজ থেকে। এগুলো কি? এগুলো ও এগুলো করলা। করলা নিয়ে নিই। হ্যাঁ, ফ্রোজেন করলা মানে গাছের। আর এই যে এখানে টমেটো, অনেক ব্যাগ আছে এখনো, অনেকগুলা ব্যাগ আছে টমেটোর। লুক এট দিস। ওরে বাবা, এখানেও তো আছে কতগুলা। অনেকগুলা টমেটো ফ্রোজেন করা, আর এত ফ্রেশ। লুক এট দিস, কিরকম লাল টসটসা, কিরকম সুন্দর। মানে আমার কখনোই টমেটো কেনা লাগে না। অলরেডি বাসায় একটা নিয়ে রাখছি টমেটো। আমি এখন 2টা শুধু করলার ব্যাগ নিয়ে যাই। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। That's it. এই যে কিরকম ফ্রেশ করলা, গাছের সাদা আর সবুজ মিক্স করা আছে। এটা নাও তো বাবা, করলাটা নাও। হ্যাঁ, তাহলে একটা করে নাও, পড়ে যাবে। 2টা নিও না। আমি দুইটা নিব। ফ্রোজেন ফ্রোজেন 2 হাতে 2টা নাও। ওই টেবিলে রাখো। যাও, আস্তে আস্তে পড়ে যাবে। থ্যাংক ইউ। Do you play Subway Surfer in real life? No. না, No, not a pie. এই যে সোনো পিঠা নাও। A snow Is it pita. the snow or the pita? Snow pita. বলো। Snow pita together. ও আচ্ছা, এইটা মজা লাগে না? হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল। Don't eat it. Don't eat it. On the camera. Don't